আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সুধী দর্শক, আপনাদের স্বাগতম বিসমিল্লাহ হোমিও শিফা ইউটিউব চ্যানেলে। আপনাদের সেবায় নিয়োজিত আমি ডাক্তার সাইফুদ্দিন মিলন। আজ আমি আলোচনা করব ক্যান ফার্মার একটি কোল্ড অ্যান্ড কফ ড্রপ নিয়ে, এবং এ সম্পর্কে আলোচনার পূর্বে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কোনো কিছু জানার বা বলার থাকলে কমেন্টস করে আমাকে জানাবেন। এই ক্যান ফার্মার কফ অ্যান্ড কোল্ড ড্রপটি যাদের ব্রঙ্কাইটিস আছে, ব্রঙ্কিউলাইটিস আছে এবং অনেকদিন যাবৎ গলার স্বরনালীর প্রদাহ, তাদের জন্য এই মেডিসিনটি বেশ কার্যকরী একটি ঔষধ। কেননা অতিরিক্ত ঠান্ডা লেগে বংশগত কারণে আমাদের অ্যাজমা হয়ে থাকে, কেন ব্রঙ্কিয়াল অ্যাজমাটিক প্রবলেমের ক্ষেত্রেও এই মেডিসিনটি বেশ কার্যকরী একটি ঔষধ। এবং ব্রঙ্কিয়াল বা ব্রঙ্কাইটিস থেকে যে কাশি, তা পরিত্রাণের জন্য এই মেডিসিনের কোনো তুলনাই হয় না। ব্রঙ্কিয়াল অ্যাজমা এবং সর্দি সিরাপ, অতিরিক্ত ঠান্ডা লেগে বৃষ্টিতে ভিজে ঘামে অনেকক্ষণ বসে যে আমাদের এই ঠান্ডা লেগে যায়, সর্দি গরম যে ঠান্ডা লাগে, কাশি হয়, তা থেকে মুক্তি পাওয়ার জন্য এই ক্যান ফার্মার ক্যান নাম্বার 3 এই মেডিসিনটি বেশ সুপার একটি ওষুধ। এই ঠান্ডা, সর্দি এবং নিউমোনিয়ার ক্ষেত্রেও এই মেডিসিনটি অত্যন্ত জাদুকরী একটি ওষুধ। কেননা নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, সর্দি জ্বর সব কিছুই ঠান্ডা লেগে, হিম লেগে, বৃষ্টিতে ভিজে, অতিরিক্ত ঘাম বসে যে আমাদের এই সমস্যাগুলো সৃষ্টি হয়ে থাকে। এবং যেসব বক্তারা, মসজিদের ইমাম হোক, গায়ক গায়িকা হোক, অতিরিক্ত উচ্চস্বরে কথা বলতে হয়, যারা অফিসের ক্ষেত্রেও তার ওয়ার্কারদের সাথে প্রচুর জোরে কথা বলতে হয়, তার ফলে স্বর বসে যাওয়া, খুসখুসে কাশি, শুকনো কাশি, দীর্ঘদিন যাবৎ সে কাশিতে ভুগতেছে, কোনো ওষুধে সহজে তার উপকার হচ্ছে না, তাদের জন্য এই ক্যান নাম্বার 3 কফ অ্যান্ড কোল্ড ড্রপ অত্যন্ত জাদুকরী একটি ঔষধ। ছোট কিংবা বড় যাদেরই নিউমোনিয়া হোক, ঠান্ডা লেগে নিউমোনিয়া, অতি ঘন ঘন শ্বাস নিতে হয়, শ্বাস নিতে খুবই কষ্ট, বুকের মধ্যে চাপ বোধ, খুব জোরে এভাবে করে নিঃশ্বাস নেন, তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি বেশ জাদুকরী একটি ঔষধ। যারা এই শুষ্ক কাশি হোক, কফ হোক, কোনো মতে তার কমছে না, তারা যদি এই মেডিসিনটি সেবন করেন তাহলে অতি শীঘ্রই তার শুষ্ক কাশি, কফ দূর হবে। এবং ব্রঙ্কিয়াল অ্যাজমা বা ব্রঙ্কাইটিস, তাদের ক্ষেত্রে এই মেডিসিন বেশ উপকারী একটি ঔষধ। বড়দের ক্ষেত্রে এই ওষুধটি 10 ফোঁটা করে ওষুধ দিনে 3 থেকে 4 বার খাবারের আধা ঘন্টা পূর্বে সামান্য পানির সঙ্গে সেবন করতে হয়। এবং ছোটদের ক্ষেত্রে 5 থেকে 7 ফোঁটা ওষুধ একই নিয়মে দিনে 3 বার সেবন করতে হবে। তাহলে অতি শীঘ্রই আপনারা ব্রঙ্কাইটিস, ব্রঙ্কিওলাইটিস, ব্রঙ্কিয়াল অ্যাজমা, নিউমোনিয়া, সর্দি সিরাপ, শুষ্ক কফ থেকে পরিত্রাণ পাবেন ইনশাল্লাহ। আবার অন্য কোনো রোগের ভালো কোনো ওষুধ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আজ এই পর্যন্ত, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।